পুরো বছরটা খুব একটা খারাপ যায়নি ফুটবলের রাজপুত লিওনেল মেসির। জিতেছেন ফ্রেঞ্চ লিগ শিরোপা। নতুন ক্লাব ইন্টার মায়ামিতেও শিরোপার দেখা পেয়েছেন তিনি। ছিলেন লিগ ওয়ানের সেরা অ্যাসিস্টের তালিকায়। এমনকি নিজের অষ্টম ব্যালন ডি'অর শিরোপাও শোকেজে তুলেছেন তিনি। অন্য যে কোনো বছরে এটাই হয়তো মেসিকে করে তুলেছে সবার চেয়ে আলাদা। বিশ্বের ১ নম্বর মধু ডাবর হানি। প্রতিদিন সকালে ১ গ্লাস গরম পানিতে ডাবর হানি করে তোলে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। করোনা ভাইরাস প্রতিরোধে সম্মুখসারী যোদ্ধাদের ডাবর হানির পক্ষ থেকে শ্রদ্ধা। তবে আইএফএফএইচএস এর ২০২৩ সালের সেরা ফুটবলারের চূড়ান্ত তালিকায় আর্জেন্টাইন অধিনায়ক মেসি হয়েছেন তৃতীয়। তবে মেসি ও কিলিয়ান এমবাপ্পেকে টপকে বর্ষসেরা ফুটবলার হয়েছেন হালান্ড। হালান্ড এবছর ম্যানচেস্টার সিটির হয়ে উয়েফা চ্যাম্পিয়ন লিগ, ইংলিশ প্রিমিয়ার লিগ, এফএ কাপ, উয়েফা সুপার কাপ ও ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছেন। চলতি বছরে এখন পর্যন্ত ৬০ ম্যাচে করেছেন ৫০ গোল। প্রথম নরওয়েজীয় ও ম্যান সিটি খেলোয়াড় হিসেবে এ স্বীকৃতি পেলেন হালান্ড। নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।